হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য জিএফসি 4 পাকার মধ্যে খুবই চমৎকার দুইটা কালার সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখাতে চান তারা আমাদের সময় শিখাতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার তবে সেই সাথে যোগাযোগ করতেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার সেই সাথে যোগাযোগ করতেন। তো আজকে আপনাদের যেটা শব্দবিহীন সিলিং ফ্যান জিএফসি 56 ইঞ্চি দুইটা কালার দেখেন। কালারটা খুবই চমৎকার দেখেন, 4 ব্লেডের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান যেটাকে বলা হয় 4 পাকার মধ্যে দেখেন। আর দেখেন দেখলে কতটা সুন্দর লাগে সেটা বুঝতে পারবেন। আর জিএফসি কম আমি মডেল নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি যেটা বলে দিচ্ছি জিএফসি ফ্যান 99% কপার ইলেকট্রিক স্টিল সিট ঢাকা 56 ইঞ্চি যেটাকে বলে 56 ইঞ্চি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 1954 সন থেকে কিন্তু জিএফসি সব দেশে ব্যবসা করতেছে। তো এটা মডেল নাম্বার ফ্লোব্লেড 2023-এর মধ্যে 4 ব্লেড ডেল্টা মডেল সিলিং ফ্যান। আর সবচেয়ে রাখা হচ্ছে 99% কপার ইলেকট্রিক স্টিল অ্যান্ড এনার্জি সেভিং। আর দেখেন কয়েলটা দেখেন, মানে একটা সিলিং ফ্যানের মধ্যে পাকিস্তানি ফ্যানের জগতে কিন্তু বেস্ট একটা কোম্পানির সিলিং ফ্যান। আর তার মধ্যে দেখেন এটা ডিউরেশনটা দেখেন, আমি ডিউরেশনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটি দেখেন, জেনারেল ফ্যান প্রাইভেট লিমিটেড, জিটি রোড, গুজরাট, মেড ইন পাকিস্তান। আর সবচেয়ে বড় কথা যে মানে কতটা পরীক্ষিতভাবে যে জিএফসি কোম্পানি দেখেন, খুবই চমৎকার একটা সিলিং ফ্যান দেখেন। আর এটার কালারটা কিন্তু খুবই লুকিংটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্যান দেখেন। বডিটা কিন্তু অনেক হেভি, যেটা জিএফসি কোম্পানির মধ্যে সবচেয়ে হেভি মানে বডি ফ্যান রয়েছে ডেল্টা মডেলটা দেখেন। আর দেখেন আমি একটা কিন্তু আপনাদেরকে আজকে চালিয়ে দেখাবো, কারণ একটা ফ্যান অনেকে বলতেছিল চনিল ভাই যে শব্দবিহীন সিলিং ফ্যান, তো নাম্বার 1 ব্র্যান্ড কিন্তু জিএফসি। তো এটার সাথে কী পাবেন, এর সাথে কী পাবেন আমি সেটা দিচ্ছি। এই যে দুইটা ক্যানাপি পাবেন, যেমন আপনি একটা ক্যানাপি আপনার এদিকে আছে আর একটা ক্যানাপি লাগিয়ে রাখছি, দুটো ক্যানাপি। তারপর রড যে স্টিকটা পাবেন, এই যে রডের যে স্টিকটা পাবেন। তারপর ডিজাইন যে 4টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা দেখেন লুকিংটা দেখেন, আগে দেখেন কতটা সুন্দর লাগে দেখেন। আর ফিটিং করলে দেখেন কতটা সুন্দর লাগে দেখেন। এটা হচ্ছে আপনার ডার্ক আউট কালার দেখেন, এই যে দেখেন। আর এটা হচ্ছে কাঠ কালার যেটাকে বলে, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন ডিজাইনের সাথে কতটা চমৎকার একটা ফ্যান। আর 4 ব্লেডের মধ্যে আর ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনো দিন জং ধরবে না মোচা, আর কোনো দিন জং ধরবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা দেখেন, খুবই চমৎকার 4 পাকার মধ্যে। এই যে দুইটা কালার। তো সাথে কী পাবেন, সাথে অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির একটা রেগুলেটর পাবেন, রড স্টিকটা পাবেন, দুইটা ক্যানা পাবেন, আর কবজাটা পাবেন। আর হচ্ছে এই যে ডিজাইনগুলো 4টা ডিজাইন পাবেন। আরেকটা সময় আমরা দেখতাম যে ডিজাইনগুলো, এই যে দেখেন ডিজাইনগুলো দেখতাম যে অনেক সময় না দিলে ডিজাইনগুলো খুলে যেত। তো জিএফসি কিন্তু আপডেট করে নিয়ে আসলো যে প্রত্যেকটা স্ক্রু সিস্টেম, মানে ফ্যান যতদিন ডিজাইন ততদিন। এই জিনিসগুলো সবচেয়ে বড় কথা 2023-এর মধ্যে সবচেয়ে আপডেট মডেল এটা। আর সাথে কী পাবেন সেটা তো বলে দিচ্ছি। 99% কপারেট গ্যারান্টি যেটাকে বলে 56 ইঞ্চি, আর দুইটি কিন্তু আপনার 56 ইঞ্চি। তো এটার আরেকটা জিনিস হচ্ছে এটা 20 বছরের ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছরের মধ্যে সার্ভিসিং করে দেবো, যে কোনো প্রবলেম। এই যে দেখেন আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিসিং করে দেবো দেখেন ভিউয়ার্স। আর অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন অবশ্যই কিন্তু ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো আজকে আমি ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাবো যে কতটা স্পিডে, মানে ফ্যানটা দেখবেন যে কতটা তীব্র বাতাস আর স্মুথ বাতাস পাবেন, আর ঠান্ডা বাতাস যেটাকে বলে হিমেলাও। আমি কাঠ কালারটা আপনাদের জন্য আজকে চালিয়ে দেখাচ্ছি, বাট আজকে এই দুইটা কালারই কিন্তু আসছে নতুন দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন কোনো শব্দবিহীন যেটাকে বলে দেখেন, কোনো শব্দ, ফ্যানটা কিন্তু অনেক কাছে নিয়ে গেছি বাট কোনো ফ্যানের কোনো শব্দ নাই দেখেন ভিউয়ার্স। আর তীব্র বাতাস যেটাকে বলে তীব্র বাতাস দেখেন, ফ্যানটা ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগে। জিএফসি 4 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান দেখেন ভিউয়ার্স। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখাতে চান তা আমাদের সময় শিখাতে হলো আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে তার নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে। তারপরে কিন্তু অন্যান্য ফ্যানগুলো আপনার কালেকশনগুলো দেখতে পারেন। পাকিস্তানি অরিজিনাল যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দেখেন। আর আজকে একটা সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে। তো জিএফসি কিন্তু সবসময় কিন্তু অফার দিয়ে থাকেন, ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় আরেকটা অফারও দিয়ে থাকে। তো আজকে ধামাকা একটা প্রাইজে দেবো। আর ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন।
আর আজকে যেটা সীমিত সময়ের জন্য যেটা অফার থাকবে মাত্র 6,700 টাকা, মাত্র 6,700 টাকার মধ্যে পেয়ে যাবেন ডেল্টা মডেল, যেটাকে বলে দুইটা কালার, একটা কাঠ কালার, একটা হচ্ছে আপনার কাঠ কালারটা ড্রাগন কালার যেটাকে বলে, দুইটা কালার পাবে 99% কভার, 20 বছর ওয়ারেন্টি কার্ড সব। 6,700 টাকার মধ্যে পেয়ে যাবেন 4 ব্লেড সবচেয়ে আকর্ষণীয় একটা সিলিং ফ্যান। দেখেন ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগে দেখেন। আর সবচেয়ে বড় কথা ফ্যানটার লুকিংটা খুবই চমৎকার। তো 2023-এর মধ্যে কিন্তু সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান জিএফসি কোম্পানির এটা নিতে পারেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলার টেকটাপেতে তুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।